মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী উচ্ছেদে চলছে ইমিগ্রেশনের সাঁড়াশি অভিযান। চলমান এই অভিযানে গ্রেফতার হচ্ছেন অসংখ্য অভিবাসী। দেশটির জোহর রাজ্যে টানা 3 দিন চলে সাঁড়াশি অভিযান। বেরিতা হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, এই অভিযানে 235 জন অভিবাসীকে গ্রেফতার করে অভিবাসন বিভাগ। এই সংখ্যার মধ্যে রয়েছেন 113 জন বাংলাদেশি। রাজ্যের অভিবাসন বিভাগ সূত্রে জানা গেছে, শুক্রবার থেকে রোববার পর্যন্ত রাজ্যের 5টি জেলায় রিফ্লেক্সোলজি সেন্টার এবং কৌংসি বাড়িতে অভিযান চালিয়ে মোট 235 জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়। জোহর ইমিগ্রেশন ডিরেক্টর দাতুক মোহাম্মদ রশিদ মোহাম্মদ দারুস এক বিবৃতিতে বলেছেন যে গত ডিসেম্বর স্বেচ্ছাসেবী পুনর্বিন্যাস কর্মসূচি শেষ হওয়ার পর তার বিভাগ আর নিয়োগকর্তা প্রাঙ্গণের মালিক এবং অবৈধ অভিবাসীদের নিয়োগ এবং সুরক্ষা প্রদানকারী ব্যক্তিদের সঙ্গে আপস করবে না। তিনি বলেন, অভিযানে গ্রেফতারি 2035 অবৈধ অভিবাসী সবাই 1959 ও 1963 সালের ইমিগ্রেশন আইন এবং 1963 সালের ইমিগ্রেশন রেগুলেশনের অধীনে অপরাধী। পরবর্তী ব্যবস্থা নিতে গ্রেফতারদের পেকান নেনাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।